একটা গোপন নদী আছে তার, আমি জানি। চোখ বুঝলেই দেখতে পাই সাদা চিকচিকে বালির চরে বসে আছে একলা গাংচিল। তার ডানায় আনন্দ উড়ান, অথচ সে আমাকে কখনো জানায়নি। কিন্তু আমি জানি সে নদীটার বুকে সে ডিঙিতে ঘুরে বেড়ায় একলা। কখনো জল রঙে এঁকে নেয় বিকেল, কখনো বা অন্ধকারে সাজিয়ে নেয় অনেক দূরের আবছা পাহাড়। আচ্ছা, এখন কি ওখানে বৃষ্টি নেমেছে? জলের বুকে এসে পড়ছে জলের চুমু? সে কি লিখে রাখছে নিজের ভিতরে ভেঙে যাওয়া গল্পগুলো? আর আমি এই শহরতলির রাস্তায় খুঁজে ফিরছি বৃষ্টির কণ্ঠ, জল রং। এখন আমিও একটা নদী তৈরি করতে চাই, খরস্রোতা নদী। তারপর হয়তো পৌঁছে যাব তার কাছে। এখন শুধু একটা নৌকার জন্য অপেক্ষা, শুধু একটা